হ্যালো মামা এন্ড পাপা, ওয়েলকাম ব্যাক টু গৌরিশ মম। আমি পিঙ্কি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি এবং ভীষণ ইম্পর্টেন্ট। এটা প্রত্যেকটা বেবির জন্য ইম্পর্টেন্ট। মানে প্রথম বছর বেবিদের এটা হয়েই থাকে, মানে প্রথম একটা বছর বেবিরা প্রায় সর্দি নিয়ে ভুগে। আমার বেবি তো প্রায় দিন হয়ে থাকতো, তো আমি ভাবতাম কি করলে এই বেবির এই সর্দিটা চলে যায়, কারণ এমনিতে ও সি সেকশনে হয়েছে। সি সেকশনের বেবিদের কিন্তু বেশি পরিমাণে সর্দি লেগে থাকে। তো অনেক হোম রেমেডি আমি প্রয়োগ করেছি, সাথে সাথেও কিন্তু এই হোম রেমেডিটাও আমি আপনাদের আজকে করে দেখাবো। এটা করার জন্য কোনো এক্সট্রা কিচ্ছু নিতে হবে না, জাস্ট 5 মিনিট আপনার হাতে নিতে হবে এবং 5 মিনিটের মধ্যে এটা কন্টিনিউ সুন্দরভাবে আপনার বেবির সামনে রেডি করে দিতে পারবেন। তো গাইজ, আমি বলবো এই হোম রেমেডিটা আপনিও আপনার বেবির ক্ষেত্রে প্রয়োগ করুন। প্রথম একটা বছর বেবিদের ইমিউনিটিটা ভীষণ কম থাকে, কারণ বেবিরা যেহেতু প্রথম বছরটা তাদের এই অ্যাটমসফিয়ারের সঙ্গে তাদেরকে অ্যাডজাস্ট করতে সময় লেগে যায়। বেবিদের প্রথম বছরটা বেশি পরিমাণে সর্দি কাশি হয়ে থাকে। তো এই সর্দি কাশির জন্য আমি অন্য একটা রেমেডিও আপনাকে দেখিয়েছিলাম, চিকেন স্যুপ খাওয়াতে পারেন। কিন্তু 6 মান্থের আগে পর্যন্ত আমি কখনোই বলবো না আপনি এই সমস্ত হোম রেমেডি বা আপনি অন্যান্য কিছু প্রয়োগ করুন, কারণ 6 মান্থ পর্যন্ত যদি আপনার বেবির সর্দি কাশি হয়ে থাকে তো অনলি ব্রেস্ট মিল্ক আর কিচ্ছু নয়। আপনাকে ডক্টরও বলে দেবে যাই হয়ে থাকুক না কেন ওষুধ আর ব্রেস্ট মিল্ক, এছাড়া আপনি কিচ্ছু দিতে পারবেন না বেবিকে। কিন্তু 6 মান্থের পর যেহেতু তাদের টামিটা একটু হলেও স্ট্রং হয়ে যায়, তারা সলিড শুরু করে দেয়, তখন আপনি আপনার এই হোম রেমেডিগুলো আপনার বেবির ওপর প্রয়োগ করতে পারেন এবং আপনার বেবির ক্ষেত্রেও কিন্তু এগুলো ভীষণভাবে হেল্পফুল করতে পারে। তো গাইজ, আমি প্রথম যেটা বলবো সেটা হচ্ছে জয়ফলের পেস্ট। আপনি অবশ্যই আপনার বেবিকে এটা ডেইলি বেসে দিতে পারবেন। যদি আপনি এটা দিতে পারেন আপনার বেবিকে ডেইলি বেসে, তাহলে আপনার বেবির ইমিউনিটিও স্ট্রং করবে, সাথে সাথে কিন্তু আপনার বেবির মাসলস ডেভেলপ করতে, স্কিন গ্লোয়িং করতে, পেটের কোনো প্রবলেম হলে বা পাতলা পটি হলে, মানে একদম লুজ মোশন হলেও কিন্তু আপনি এটা দিতে পারেন। স্কিন, হেয়ার, সাথে সাথে আপনার বেবির যদি কোনো কারণবশত ইমিউনিটি একেবারে দুর্বল হয়ে পড়ে তাহলে কিন্তু এইগুলো ভীষণ পরিমাণে কাজে লাগে। তাই আমি বলবো জয়ফলের পেস্ট কিন্তু আমি আজকে আপনাদের করে দেখাবো। তো চলুন ফ্রেন্ডস, আপনারা দেখে নিন এবং অবশ্যই আপনার বেবিকে এটা দিন, কারণ আপনার বেবি যে এই একটা বছর মানে প্রথম বছরটা যে প্রবলেম দিয়ে যায় সেটা হচ্ছে সব থেকে বেশি, সেটা হচ্ছে সর্দি। এমনিতেই তারা সর্দির মধ্যে দিয়ে যায় এবং এই সময় যেহেতু তাদের ইমিউনিটিটা এতটাই কম থাকে, তাহলে এটা সেহেতু বেশি পরিমাণে দেখা দেয়, কারণ তারা একটা ঘরের মধ্যে থাকে এবং কন্টিনিউ উইন্টারে তাদের ঠান্ডা লেগে যায় বেশি পরিমাণে। তার ফলে আপনি কিন্তু এটা যদি কন্টিনিউ প্রয়োগ করতে পারেন তাহলে আমি বলবো আপনার বেবি কিন্তু অনেকটা উপকৃত হবে। তো চলুন ফ্রেন্ডস, আমরা প্রথমে ভিডিওটি দেখে নিই এবং এটা যেহেতু সারা বছর আপনি খাওয়াতে পারেন তাহলে কোনো প্রবলেম নেই। এবং স্পেশালি আমি বলবো উইন্টারে অবশ্যই আপনি ডেইলি বেসে আপনার বেবিকে এটা দিন, আর অবশ্যই আমি বলবো এটা 6 মান্থের পরেই দিন, 6 মান্থের আগে কখনোই দেবেন না। তো গাইজ, চলুন আপনাদের দেখিয়ে নিই কীভাবে আপনি জয়ফলের পেস্ট করে আপনার বেবিকে। হ্যালো এভরিওয়ান, এই যে আমি নিয়েছি জয়ফল একটা, এটা আমি কিছুটা আগে খাইয়েছি ছেলেকে। আর এতে রয়েছে আমার সামান্য একটু উষ্ণ গরম জল, আমার একটুখানি লাগবে এটা বানাতে, তো আমি এখানে একটু দিয়ে নিলাম। তার আগে আমি শিলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখুন একটুখানি রগড়াতে হবে, তাহলেই হয়ে যাবে। জাস্ট 0.5 ml খাওয়াবো, তার বেশি নয়। দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে একটু একটু করে। অবশ্যই শিলটাকে আগে ভালো করে ধুয়ে নিতে হবে যদি আপনি ইউজ করে থাকেন। জাস্ট একটুখানি লাগে, আমার বেশি লাগবে না। যদি একটু বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই ফেলে দিতে হবে, ওটার ইউজ করা যাবে না। এটা আপনারা প্রত্যেক দিন রাত্রিবেলায় ঘুমানোর আগে দিতে পারেন, খুব ভালো হয় যদি ঘুমানোর আগে খাওয়াতে পারেন। নইলে সারাদিন মানে যে কোনো একটা সময় খাওয়ালেই হয়, কোনো অসুবিধা নেই। কিন্তু রাত্রিবেলায় খাওয়ানোর কথা এই জন্যই বলছি, তাতে ঘুমটা ভালো আসে। কমপ্লিট আমার 0.5 ml আমার হয়ে গেছে। এবার আমি জিনিসটা তুলবো, জাস্ট অল্প কোয়ান্টিটিতে আমার লাগবে। আপনারা বুঝতেই পারছেন, দেখুন এইটুকু আমার লাগবে। আই হোপ গাইজ আপনি শিখে নিয়েছেন এটা কিভাবে বানাতে হয়। এবার আমি এটা সামান্য জলে আমার বেবিকে খাইয়ে দেবো।
আই হোপ গাইজ আপনারা বুঝতে পেরেছেন কিভাবে জায়ফলের পেস্ট করা হয়। আমার বেবি প্রায় কয়েক মাস, 2 মাস 3 মাস পর পরই সর্দিতে ভুগতে থাকে এবং সর্দির সাথে সাথে তার জ্বরও চলে আসে। আমি বুঝতে পারতাম না কি করব। তো টুকটাক হোম রেমেডির মাঝখানেও কিন্তু আমি এটা করেছি এবং অনেকটাই উপকৃতও আমি হয়েছি, কারণ আমার বেবি ভীষণ পরিমাণে ইমিউনিটি দুর্বল হয়ে যাচ্ছে প্রথম বছরটা বিশেষ করে। কারণ গাইজ যদি আপনাদের এই জায়ফলের পেস্টটি খুব হেল্পফুল লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। আর অবশ্যই বলবো পাশে থাকা বেল আইকনটি হিট করে দিন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ফ্রেন্ডস, আজকের মতন টাটা, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই। ওকে ফ্রেন্ডস, বাই বাই।